আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। লকডাউন অবস্থায় অপ্রয়োজনীয় কারণে বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। তো আইফোন এসির একটি কমন সমস্যা রয়েছে, যেটি হচ্ছে আমরা যারা আইফোন এসি বা 5S ইউজ করি, মাঝে মাঝে হার্ড কভার ইউজ করে আমরা একটা জিনিস খেয়াল করেছি যে উপরের যে বাটনটি রয়েছে সেই বাটনটি কাজ করা বন্ধ করে দেয় হঠাৎ করেই। অ্যান্ড হার্ড কভার ইউজ করার কারণে এই বিষয়টি বেশি দেখা যায়। তো আজকে আমরা দেখব কি করে আমরা এটি সলভ করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখছেন আপনারা, এখানে আমি আমার সুইচ প্রেস করতেছি, বাট কোনো রেসপন্স নাই এটার। তো হোম বাটনে ক্লিক করলে আবার এটা কাজ করতেছে। তো যেটি করতে হবে আপনাদের সেটি হচ্ছে আমাদের একটি অ্যালকোহল প্যাড নিতে হবে, যেটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো এই অ্যালকোহল প্যাডটি দিয়ে আমরা এটি ফ্রেশ করে নেব, একটু দেখি তাহলে কাজ করে কি না। তো অ্যালকোহল প্যাড দিয়ে এটা একটু ভালো করে ঘষে নেবেন, যেন ভিতরে যে ময়লাগুলো জমে থাকে সেই কারণেই মূলত এই সমস্যাটি হয়ে থাকে। অ্যান্ড হার্ড কভার ইউজ করার কারণে মাঝে মাঝে নড়ে গিয়ে থাকলে অ্যালকোহল প্যাড দিয়ে ঘষা দিলে সেটি ঠিক হয়ে যায়। তো আমরা দেখি হয় কি না। ওকে, সাইড বাটনগুলো আমি একটু ফ্রেশ করে নিচ্ছি। ওকে, তো গাইজ, তো আমরা এখন দেখবো এটা কাজ করতেছে কি না। গাইজ দেখুন, এটি এখন প্রপারলি কাজ করতেছে। এটি কাজ করতেছে। Hopefully guys enjoy the video, like, share, comment and do not forget to subscribe.